এখন আমি যে বাগানটা আপনাদেরকে দেখাচ্ছি, এই বাগানটার বয়স 3 বছর। আর এই বাগানে সেই বৈশাখ মাসে ডাল কাটার পর আর সেইভাবে বাগানে আসা হয়নি, যে কারণে নিচে দেখুন ঘাস জঙ্গলে ভরে গেছে। কিন্তু এখন থেকেই গাছের পরিচর্যা প্রয়োজন, শুরু করতে হবে ঠিক এই সময় থেকেই। অধিক সংখ্যক গাছে যদি কুল পেতে হয় তাহলে বাগানে পরিচর্যা শুরু করুন। আমিও আমার যে বাগানগুলো আছে সেগুলো আজকে থেকেই পরিচর্যা শুরু করলাম। এখানে পরিচর্যা বলতে প্রথমেই আপনাদেরকে দেখাই, বাগানে যে ডালগুলো অতিরিক্ত ডাল বেরিয়েছে গোড়া থেকে সেগুলো আমি ছেঁটে দেব। পরিষ্কার করে যে মোটা ডালগুলো আছে সেগুলোই রাখবো, বাদবাকিগুলো পরিষ্কার করে দেব। কিন্তু ডাল কাটতে গেলেই আপনাকে ভাবনায় পড়তে হবে কোন ডালটা রাখি আর কোন ডালটা কাটি। এখানে ডালগুলো ছাঁটার কাজ চলছে আর আপনাদেরকে দেখাবো কিভাবে ডালগুলো কেটেছি। কোনো গাছে দেখবেন লক্ষ্য করলে 4টে আছে, কোনো গাছে 5টা, আবার গাছের ঘনত্ব অনুযায়ী যেখানে একটু বেশি ফাঁকা সেখানে আপনার 6টা 7টা করেও ডাল রেখেছি। অর্থাৎ যে মোটা মোটা ডালগুলো সেই মোটা ডালগুলো রাখার চেষ্টা করেছি। খেয়াল করুন বাগানের দিকে, এই দেখুন এই গাছটাতে যেরকম 5টা ডাল আছে তারপরেরটায় 4টে আছে। এইভাবে গাছের গোড়াগুলো পরিষ্কার করে দিচ্ছি। আপনাদেরকে দেখাবো কিভাবে গাছটা ছাঁটছি। আসুন এবার জানার চেষ্টা করি ডালগুলো আপনি যদি না ছাঁটেন তাহলে সমস্যাটা কি হতে পারে। আর এই দেখুন অসংখ্য ডাল বেরিয়েছে। সমস্ত ডালগুলো যদি থেকে যায় তাহলে কিন্তু সমস্ত ডালেই ফুল আসবে। আর এই চিকন চিকন যে ডালগুলো দেখছেন, এই চিকন চিকন ডালগুলোতে কুলও দাঁড়াবে। দাঁড়ানোর পর সেটা কিন্তু নিচের দিকে ঝুঁকে পড়বে, একদম মাটির দিকে সব ঝুঁকে পড়বে। আর যে কারণে সেখানে সূর্যের আলো পৌঁছাবে না, সেই কুলগুলো আপনার আকারে বড়ও হবে না, আবার পাকতেও চাইবে না। ওই কুল কিন্তু বাজারে বিক্রিযোগ্য থাকবে না। আবার গাছে আপনার কুলগুলো তাহলে থেকে যাবে, মানে কোয়ালিটি খারাপ কুল গাছে থেকে যাচ্ছে। তাহলে ওপরে যে ভালো কুলগুলো থাকবে সেই কুলগুলো কিন্তু আপনার ওই খাবারের ভাগিদার হবে। এই ছোট ছোট কুলগুলো নিচে যেগুলো থাকবে ছাওয়াতে, যেগুলো বিক্রি হবে না সেইগুলো গাছের খাবারের ভাগ বসাবে। সেই জন্য নিচে থেকে পরিষ্কার করে আপনাকে দিতে হবে। এই যে নিচেই অনেকগুলো ডালপালা আছে, এই গাছটা কিভাবে কাটা হবে তার পরিকল্পনা হলো। আপনারা ভালো করে লক্ষ্য করুন, একে একে ডালগুলো নামানো হচ্ছে। মনে রাখবেন একটা গাছে ডালের সংখ্যা যদি বেশি থাকে তাহলে প্রচুর পরিমাণে কুল হবে, কুলের সংখ্যাও বেশি হবে, স্বাভাবিক ব্যাপার। তাহলে গাছের গোড়া তো একটা, তাহলে সেখান থেকে খাবার ট্রান্সফার করতে হবে অধিক সংখ্যক কুলে। সেই গাছের কুলের কোয়ালিটি কিন্তু যে গাছের ডাল সংখ্যা কম আছে তার থেকে খারাপ হবেই। আর সেই কুলের কোয়ালিটি কিন্তু খারাপ হবে, মানে ভালো রং আসবে না, আকারে বড় হবে না, আর বাজারে নিয়ে যাওয়ার পর দামও দেখবেন অন্যান্য কুলের থেকে অনেক কিন্তু কম পাবেন। সেই জন্য ডাল সংখ্যা খুব হিসাব করে রাখবেন। ওটা কেটে ওটা না ওইটা, হ্যাঁ ওই যে ওই গাছে ঢুকে যাচ্ছে। হ্যাঁ ওকে ঠিক আছে। কথায় কথায় দেখুন গাছটা কাটা কমপ্লিট হলো। এখানে ডাল রেখেছি 5টা, এত বড় একটা গাছে 5টা কি 6টা রেখেছি। এই বাগানটাতে আমি এখনো পর্যন্ত কিন্তু কোনো সার এখনো ব্যবহার করিনি, কারণ 3 বছরের বাগান। এটা শিকড় অনেকটা সুগঠিত হয়েছে, মাটি থেকে যথেষ্ট খাবার পাচ্ছে। আপনাকে গাছের পাতা দেখে, ডালের বৃদ্ধির হার দেখে কিন্তু আপনার সার ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে।
এবার দেখুন কাটার দিয়ে যে ছোট ছোট চিকন চিকন ডালগুলো আছে নিচের দিক থেকে যতটা সম্ভব সেগুলো কেটে বাদ দিয়ে গোড়াগুলো একদম পরিষ্কার করে দিচ্ছি। বর্ষাতে দেখুন গাছের ওপরের দিকে যে পাতাগুলো আছে, যে ডালগুলো আছে, সেই ডাল থেকে অসংখ্য দেখুন শাখা প্রশাখা বার হচ্ছে, মানে গাছ এখন বৃদ্ধিতে সম্পূর্ণ নজর দিয়েছে। ঠিক এই সময় আপনারা যদি লক্ষ্য করবেন না পাতাতে যদি কোনো প্রকার পোকার আক্রমণ থাকে তো কিচ্ছু না, প্লেন খরচ বেশি করতে যাবেন না, হামলা স্প্রে করে দেবেন। এতে আপনার ওই পাতা খাওয়া পোকাগুলোও যাবে, আবার উড়ন্ত চোষক পোকাগুলোও যাবে। দামও সস্তা আছে, তো আপনারা হামলা স্প্রে করুন। আর একবার একটু ব্লাইটক্স মানে কপার অক্সিক্লোরাইড একবার হালকা ডোজে ওপরে স্প্রে করে দিতে পারেন। সেখানে 15 লিটার জলে 25 থেকে 30 গ্রাম আপনারা গুলে ওপরে স্প্রে করে দিন। ব্যাস এটুকুই হচ্ছে আপনার পাতার পরিচর্যা। তো দেখুন কি সুন্দর বাগানে ওপরের পাতাগুলো প্রচুর ব্রাঞ্চিং শুরু হয়েছে। আপনারা দেখছেন ধানুকা কোম্পানির ওজন, এটা ঘাস মারা ওষুধ। আপনারা বাগানে কোনো প্রকারের সিস্টেমিক ঘাস মারা ওষুধ ব্যবহার করবেন না। প্যারাকুয়েট ডাইক্লোরাইড 24% SL, আমরা সাধারণত যেটাকে পোড়া ওষুধ বলি। যদি বেশি ঘাস হয় প্রথমবার স্প্রে করার পর 7 দিন পর আবার বাগানে স্প্রে করবেন, দেখবেন আপনার মাটি বার হয়ে যাবে। এরপর অপেক্ষা করবেন যেদিন বৃষ্টি পড়বে, ঘাসগুলো মরে যাওয়ার পর প্রত্যেক গাছের গোড়া থেকে 1 হাত দূর দিয়ে ছিটিয়ে দেবেন। 200 থেকে 250 গ্রাম করে সার দিতে পারেন। 200-র বেশি দরকার নেই এখন, কারণ এখনও গাছের বৃদ্ধি মানে মাটি থেকে ওরা খাবার নিয়ে বাড়তে থাকবে। তো গাছের কন্ডিশন বুঝে আপনি সার দেবেন। এখানে আমি সুফলা দেব 15-15-15 যে সারটা আছে সেই সার ব্যবহার করব। তার বাইরে কোনো পরিচর্যা করব না, খেয়াল রাখবো পাতাগুলো পোকাই খাচ্ছে কিনা, পোকা মারা ওষুধ দেবো, আর একটু ব্লাইটক্স ওপরে স্প্রে করব, যেটা আগেই আপনাদেরকে জানালাম। তো এখন এই পরিচর্যা গাছগুলোকে বড় হতে থাকবে, লাস্টে যখন ফুল আসবে সেই পরিচর্যা তো তখন আপনাদের কাছে তুলে আনবই। যখন যখন বাগানে যে পরিচর্যা করব সেটা আমি কিন্তু করব। এই বাগানটাতে প্রথমবার যে ডালগুলো বেরিয়েছিল সেগুলো আবার ছেটে দিয়েছিলাম, দ্বিতীয়বারের ডাল থেকে এই গাছের এই পরিস্থিতিতে আছে, যে কারণে গাছগুলো একটু হাইটে ছোট আছে। তো যাই হোক, সার দেবো, সার দিয়ে গাছগুলোকে একটু তাড়াতাড়ি বাড়িয়ে দেবো, দেখবেন বাগান পুরো ভরে যাবে। তো কুলবাগান নিয়ে আজকে এটাই ছিল আমার প্রাথমিক পরিচর্যা, অর্থাৎ পরিচর্যার প্রথম অংশ। এরপরের পরবর্তীতে যেগুলো পরিচর্যা করব আপনাদের মাঝে অবশ্যই তুলে ধরব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওটিকে চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। পরবর্তীতে নতুন ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে প্রথম এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।